হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম। দেখো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে আমি একটা নতুন পায়রা কালেকশান করেছি। এটা আমার লফটে আমি পুষবো বলে এনেছি। ঠিক আছে, খুব পছন্দ হয়েছে পায়রাটা, ওর জন্যই আনা। পায়রাটার চোখটা দেখো, অনেক সুন্দর চোখের পায়রা। আশা করি তোমাদেরও ভালো লাগবে পায়রাটা দেখে, ওই জন্য ভাবলাম তোমাদেরকেও শখ করাই। তোমরাও দেখো, পায়রাটার চোখ দেখো, পুরো রেড আইস আছে। এই সাইডের চোখটা দেখো, অনেক সুন্দর চোখের পায়রা। ঠিক আছে, পায়রাটার পাঞ্জাটা দেখো, খুব সুন্দর পাঞ্জাগুলো। ঠিক আছে, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা ভিডিওটা। লেজটা দেখো, পুরো বন্ধ লেজের পায়রা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে তোমরা সবাই সাপোর্ট করো। এই প্রত্যাশায় আমরা আমাদের এই ভিডিওটা শেষ করছি। টাটা বন্ধুরা।